তো আমার ব্যাকগ্রাউন্ড থেকে বুঝতেই পেরেছে এখন কোথায় আমি দাঁড়িয়ে আছি। এটা হচ্ছে সেই পরিচিত সবার হাওড়া স্টেশন। তো এখান থেকে আমাদের যেটা ডেস্টিনেশন সেটা হচ্ছে পুরী। তো আমার ট্রেন হচ্ছে হাওড়া পুরী সুপারফাস্ট এক্সপ্রেস, 10:40 টাইম, পুরী ঢুকবে 7:10। তো এখন স্টেশনে যাই, এখন 9:40 বাজছে, 1 ঘন্টার মতো টাইম আছে। একটু রাতে ডিনার কিনে তারপরে ঢুকে যাব। খাবার আমরা নিয়ে নিয়েছি এখান থেকে। এই হচ্ছে আমাদের খাবার। এটাতে আছে হচ্ছে চিকেন ফ্রাইড রাইস, কোক। চিপস নাকি? চিপস কোথায় পাওয়া যায়? চিপস লাগবে? অনেকটা হেঁটে একদম প্ল্যাটফর্মের বাইরে এখানে চলে এসেছি। হচ্ছে আমাদের কম্পার্টমেন্ট। এখন দাঁড়িয়ে আছি ট্রেনে। আমাদের আরএসি পড়েছে 63, কনফার্ম হয়নি টিকিট। যা হোকভাবে এটা আরএসি হলো, এটাই অনেক। দেখা যাক, বৃষ্টি পড়ছে বাইরে, সে কাল রাত থেকে শুরু হয়েছে। দেখা যাক জার্নি কেমন হয়। ট্রেন ফাইনালি ছাড়লো, 10:40 টাইম ছিল, 10:50, 10 মিনিট লেট। দেখা যাক, লেট করে না পৌঁছলেই ভালো। এরপর ডিনারটা করবো। নিচে বসে আছি দুজন মিলে, কুরকুরে খাচ্ছি, 1 কাপ করে চা খেলাম। আরেকজন এখানে সিওসি খেলছে গেম। এই আমাদের বার্থ, এখানে লোয়ার। এই হচ্ছে আমাদের খাবার, রাতে ফুড আনবক্সিং চলছে। আস্তে করে খুলবি যেন ছিঁড়ে না যায়, একটাই খাবার আছে। ট্রেনে আর কিছু উঠবে না বলে দিয়েছে। অনেকটাই দিয়েছে, হয়ে যাবে দুজনে। ডিনার সেরে বাইরের সুন্দর দৃশ্য দেখতে দেখতে ওয়েট করতে থাকলাম পরবর্তী স্টেশনের, যেটি খড়গপুর। সো ট্রেন আমাদের ফাইনালি ঢুকলো হচ্ছে খড়গপুর স্টেশনে। টাইম ছিল হচ্ছে 12:18, কিন্তু এখন বাজছে 12:40। অ্যারাউন্ড 30 মিনিটস বা 20 মিনিটস মতো ডিলে। দেখা যাক যদি সকালে কভার আপ করতে পারে এটা। ট্রেনের মধ্যে বসে আছি, একটা লোককে দেখলাম কলার ধরে নিয়ে গেল। সে নাকি ব্যাগ চুরি করছিল। একটা চোর ধরা পড়েছে এখানে ট্রেনের মধ্যে। চোর ধরার পর সবাই দেখছি লাইট ফাইট জ্বালিয়ে গেলো, বলছে লাইট ফাইট জ্বালিয়েই সব শুয়ে থাকবে, কেউ লাইট বন্ধ করবে না। এতক্ষণে ঢুকলো হচ্ছে বালাসোর। এটা ঢোকার টাইম ছিল 1:42 দিকে, সেই বালাসোর স্টেশন। টাইম হচ্ছে এখন সকাল 7টা। গুড মর্নিং। ট্রেন এখন দাঁড়িয়ে আছে খুর্দা স্টেশনে। একটু লেটে চলছে, একটু না অনেকটাই লেটে চলছে। আই হোপ 7:30, 8টার দিকে ঢুকে দেবে পুরীতে। তো এখানে ওয়েদার এখনও পর্যন্ত ক্লিয়ার আছে, হালকা মেঘ করে আছে বাইরে। ঘুম তো রাতে হয়নি। এখন অর্ক একটু ওপরে গিয়ে একটা আপার বার্থ খালি হয়েছে, ওখানে গিয়ে ঘুমালো, শুলো কিছুক্ষণ আগে 6টার দিকে। আমি নিচে শুয়ে আছি, রিল্যাক্স খাচ্ছি, প্রচণ্ড ঘুম পাচ্ছে।
স্টেশনে অলমোস্ট 45 মিনিটস মতো লেট ট্রেন, এখনো পৌঁছাইতে পারেনি স্টেশন অবধি, বাট স্টিল টাইম হচ্ছে অ্যারাউন্ড 8টা, আমরা এসে পৌঁছলাম হচ্ছে পুরী। ট্রেনটা অ্যারাউন্ড 40-45 মিনিটস মতো লেট করেছে। কিছু নিতে বললাম না তো ট্রেন থেকে, পকেটে ফোনটা আছে, ব্যাগ আছে, আর তো কিছু নেই। চলো, এটা হচ্ছে পুরী স্টেশন। তো ওর ইচ্ছা যে বাইরে গিয়ে এক কাপ এখন করে সুন্দর চাটা খাবো, একটু ঘুমটা কাটবে। আমাদের হোটেল এখান থেকে কাছেই, প্রায় 1.3 কিলোমিটার। তো চলো বাইরে যাই, আগে দেখি। তো আমরা এসে পৌঁছলাম পুরী স্টেশনের বাইরে। এটা হচ্ছে পুরী স্টেশন এখানটায়। চল এবার চা বা অটো কিছু একটার জন্য যাই এই দিক থেকে। এটা হচ্ছে পুরী স্টেশনের বাইরে। এখানে প্রচণ্ড ভিড় আছে আজকে। এত লোক দাঁড়িয়ে আছে কার জন্য ওয়েট করছে বাইরে? এত লোক দাঁড়িয়ে আছে বাইরে কার জন্য ওয়েট করছে ওইখানে? আচ্ছা, বাইরে এখানে পুরো অটো আর রিক্সার লাইন আছে। এখানে এসি ধরে নিয়ে চলে যাবে, তোমাদেরকে কিচ্ছু করার দরকার নেই। প্রচুর অটো আছে, প্রচুর হোটেলের জন্য লোক আছে, সব লাইন দিয়ে নিয়ে যাবে এখানে। তো আমরা অটো ধরবো, তার আগে এক কাপ করে চা খাবো, তারপরে অটো ধরবো আমরা। নেই ভैया, বড় গাড়ি লাগবে না দাদা? লাগবে না। লাগবে না দাদা, লাগবে না। এখানে বাইরে প্রচুর অটো পাওয়া যায়। এখানে যেখানে যাবে পুরো স্বর্গদ্বার থেকে আরম্ভ করে সিটি রোড সব জায়গাতেই। আমরা ওই দিকটা দিয়ে বেরোতাম না। হ্যাঁ, না লাগবে না, লাগবে না, লাগবে না। লাগলে বলবে। হ্যাঁ, সমুদ্রে কোন যাবে বা মন্দির পাশে কোন জায়গা যাবে বলতে দিবে, লাগলে বলবো। এখন লাগবে না, আমাদের লাগবে না। কোন হোটেল উঠবে বাবু? লাগবে না। আমরা এখন একটু চা ব্রেক, জল খাবার খাবো, তারপরে অটো যাবো। কোথায় যাবো? আমরা যাবো হচ্ছে আমাদের কাছেই এখানে হোটেল, আমাদের দূরে নয় এখান থেকে। লাগলে বলবো আমরা। প্রত্যেকবার আমরা ওই দিকের রাস্তাটা দিয়ে বেরোতাম, ওই দিকে যে ইন্ডিয়ান ফ্ল্যাগটা আছে। হ্যাঁ দাদা, না না, আমাদের এই সিটি রোড। কোন হোটেল? নিউ শঙ্কর ইন্টারন্যাশনাল। বুকিং গেছেন তো? হ্যাঁ, বুকিং আছে। তাহলে 100 টাকা কি? না দাদা, তো রিক্সা এসে বললো 100 টাকা। এখন দেবো না অবশ্য, দেখি আগে প্রথমে একটু চা জল খাবার খাই, তারপরে ডিসাইড করবো কত টাকা কি দেওয়া যায় না দেওয়া যায়। এখান থেকে হেঁটে হোটেল আমরা 15 মিনিটের, 1 কিলোমিটার রাস্তায় আরামসে 10 মিনিটে চলে যাবো যদি চাই। চার্জ? হ্যাঁ, কোথায় যাবো না আমরা? আরে চাটা খাই, তারপরে দেখি। এইদিকে রাস্তা দিয়েছ। ওই দোকানটা চা পাওয়া যাচ্ছে, ওখানে এক কাপ করে চা খাই। লাগবে না, লাগবে না, লাগবে। হ্যাঁ, চা হবে? আচ্ছা, তাহলে দুটো চা দাও।
এক কাপ করে আগে চা খাই এখানে, তারপর দেখি ব্যাগটা রাখি। হাওড়া টু পুরী ট্রেন জার্নির ব্লগ এতটাই। পরবর্তী ব্লগে তোমাদেরকে নিয়ে আসছি পুরীতে ডে 1-এ আমরা কী কী করলাম। তবে অবশ্যই জানিও এই ব্লগটি তোমাদের কেমন লাগলো।